মাত্র 6,500 টাকায় ফোন পেয়েছি। হ্যাঁ ফ্রেন্ডস, আপনি ঠিক শুনলেন, মাত্র 6,500 টাকা ফোন পেয়েছি এই বিগ বিলিয়ন অফারে। তো এই অফারটা আমি কীভাবে পেয়েছি আর ফোন সম্বন্ধে সব রিভিউস পেতে গেলে কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। খুবই ইনফরমেটিভ ভিডিও আছে। আর এটা আছে ওপেন বক্স ডেলিভারি প্রোডাক্ট। আর আমি এটা এখন ডেলিভারি বয়ের সামনে এটা এখন ওপেন করব, মানে ওপেন করে দেখাবে ও এখন আমাকে ফোনটা ঠিক আছে কি না আছে। আর এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। আর ফ্রেন্ডস, ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেল নতুন আছেন তো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। আরও এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটিও দাবি রাখুন। চলুন ফ্রেন্ডস, এবার এটা আনবক্সিং করি। এবার এটার ফুল ডিটেলস দিই আপনাদেরকে। আর এটা হচ্ছে মোটোরোলা E13 মোবাইল। তো এটা হচ্ছে 4 GB র্যাম আর 64 GB রম। সত্যি অসাম। আর যা যা আছে তার মধ্যে হচ্ছে ইউনিসকো T606 অক্টাকোর 1.6 GHz একটা প্রসেসর। আর 13 মেগাপিক্সেল 13 মেগাপিক্সেল হচ্ছে ব্যাক ক্যামেরা। আর ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 5 মেগাপিক্সেল। 6.5 ইঞ্চি এইচডি ডিসপ্লে প্লাস IPS LCD ডিসপ্লে, 5000 mAh ব্যাটারি। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন যে এত কিছু ফিচার্স এই মাত্র 6,500 টাকা ফোনের মধ্যে। সত্যি একটা দারুণ অফার বিগ বিলিয়নের। তো এত কম দামের মধ্যে এত সুন্দর সুন্দর ফোন পাচ্ছি। আর যেটা প্রবলেম হচ্ছে যে এই ফোনগুলো আসলে যখন আমরা ইচ্ছে করি অর্ডার করার জন্য তখন পাই না। মানে অন্য সময় এটা শুধুমাত্র অফারের সময় আসছে, বিগ বিলিয়নে আসছে বা অন্য কিছু অফারে আসছে। এটা অন্যজনে অর্ডার করেছে, মানে আমার একটা স্টুডেন্টের গার্জেন অর্ডার করেছে, দিয়ে এটা দিয়েছি অর্ডার। আর সবথেকে ভালো লাগলো জেলি কভার দিয়েছে। এখন গ্লাস দিয়েছে কিনা দেখা যাক। গ্লাস আশা করছে দেয়নি, লেখাও ছিল না। আর এটা হচ্ছে 1 ইয়ার ওয়ারেন্টি আছে, মানে 1 ইয়ার আছে হ্যান্ডসেটে আর 6 মান্থস আছে অ্যাক্সেসরিজ যদি খারাপ হয়ে যায়। তো ভালোই ওয়ারেন্টির ব্যাপারটাও। এর লুকিংটা দেখুন ফ্রেন্ডস, সত্যি 6,500 অসাম। আর গ্লেসটা দেখুন, মানে সাইডগুলো কত সুন্দর লাগছে। 6.5 ইঞ্চি ব্যাক সাইডটা সত্যি অসাম লাগলো আমাকে। ক্যামেরা দুটো আছে। এবার স্টার্ট হতে দিলাম। চলুন ফ্রেন্ডস, দেখতে থাকবেন। মোটরোলা কোম্পানি স্টার্ট হচ্ছে। আর এটা কুরিয়ার বয়ের সামনেই ওপেন করা হয়েছে। এখন ও আছে সাথে, মানে সব কিছু স্টার্ট করে ওকে করে দিচ্ছে উনি। এটা খুব ভালো, মানে ওপেন বক্স ডেলিভারি যেটা। আমি প্রথমে ফোনটা নেওয়ার সময় রিভিউজে দেখলাম যে ফটোগুলো কত সুন্দর আসছে, তাই না ফ্রেন্ডস? মানে ফটোগুলো এত সুন্দর আসছে যে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। ফটো একটা লাস্টে করেও দেখাবো। এখন জাস্ট খালি স্টার্ট করছি ফোনটা। আপনার উপরে যেটা গোল মতো ঘুরছে দেখতে পাচ্ছেন, ওখানে টাইম টেবিলটা মানে সেট হবে, টাইমটা সেট হবে, ওখানে ডেটটা সেট হবে অটোমেটিক। এবার চলুন ব্যাক সাইডে দেখাচ্ছি। সত্যি গর্জিয়াস সাইডগুলো দেখুন, এভাবে লাইট পড়ছে তখন কীরকম না লাগছে, দেখতে সুন্দর লাগছে। এবার ক্যামেরাটা চলুন দেখাই ফ্রেন্ডস আপনাদেরকে। যা যা অ্যালাউ করতে হয় সবগুলো অ্যালাউ করে দিলাম। আর এটার চার্জার ফ্রেন্ডস ফ্রি পেয়েছে, মানে চার্জারটা দিয়েছে। আর কোনো রকম অ্যাক্সেসরিজ দেয়নি, হেডফোনও দেয়নি, তারপরে গ্লাস দেয়নি। এগুলো কিছু কিছু ফোনের মধ্যে থাকে, বাট এটাতে ছিল না। আর 6,500 মধ্যে কী নিব, অসাম।
প্রোডাক্ট লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকছে। আর আশা করছি ভিডিওটা হেল্পফুল হয়েছে। যদি চ্যানেল নতুন আসছেন তো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি দাবান। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। থ্যাংক ইউ সো মাচ পুরো ভিডিও দেখার জন্য। সি ইউ অন নেক্সট ভিডিও ফ্রেন্ডস।